সো হে গাইস, আজ আমরা কিছু মেয়েকে ওয়াশিং মেশিনে কাচবো যারা বাড়িতে খেয়ে এসছে পান্তা ভাত, সোশ্যাল মিডিয়ায় এসে বলে খেয়ে এসছে আমরা তাজ হোটেলে ভাত। কিছু কিছু ছেলে চার পাঁচটা মেয়ের সাথে কথা বলে নিজেদের সিগমা মেল ভাবে। আর ওটা আমাদের ভাষায় কি বলে জানো? রেন্ট। থাক ভাই, অডিয়েন্স বুঝে গেছে। কিছু কিছু মেয়ে ছেলেদের সঙ্গে ফুটবল খেলার পর 4-5টা গোল খাওয়ার পরে না নিজেকে বলে আই এম দ্য পারফেক্ট গার্লস। ওটাকে আমরা লোকাল ভাষায় কি বলি জানো? খান কি মা। আগেটা তোমরা কমেন্টে বলো। শুধু টিপলেই হয় না, মাঝে মাঝে ঢোকাতেও হয়। এই জন্যই দাদাকে বলেছিলাম যে সোনাগাছি এরিয়ায় বিয়ে করো না। দেখো এবারে সোশ্যাল মিডিয়ায় ক্লাস খুলেছে। আমরা মেয়েরা কখনো ছেলেদের কাছে যাই না, ছেলেরা আসে মেয়েদের কাছে। তাহলে ভাব, এ তার ভাবাভাবির কি আছে? ছুঁড়ি তরমুজে পড়ুক, তরমুজ ছুঁড়ি পড়ুক, কাটবে তো তরমুজই না। শুধু মেকআপটাই নলেজ বেড়েছো। তুমি ভাবো ভাবার বলতে নিয়ে কোথায় দেবে। मैम चुल के इंग्लिश की बोले বাল। अरे भूलें सर। বলছিলাম ম্যাডাম কি কালারটা বলে গেলে একটু ভালো হতো। এই পবিত্র কোরআনের কসম, আমার এই ভিডিওতে যে একটা লাইক 3টা কপি লিংক 5 জনকে শেয়ার করে একটা কমেন্ট করে যাবা, তার সাপোর্ট তুই ব্যাক পাইবা। কি বিশ্বাস হচ্ছে না? একবার করেই দেখো না। তুই যদি ইন্ডিয়ান কলকাতার ছেলে হতিস তাহলে তোকে আমি এত লাইক এত কমেন্ট করতাম, তুই দ্বিতীয়বার পয়দা নিতিস নি, ঠিক আছে? দ্বিতীয়বার পয়দা হওয়ার আগে তোকে ভয় লাগতো, কিন্তু এখন যেহেতু বাংলাদেশি তোকে বলছি ঠিক আছে? নিজের মা বোনকে শর্ট প্যান্ট পরিয়ে আর বিড়া পরিয়ে দাঁড় করে দিলে লাইক কমেন্ট দুটোই পাবি, ঠিক আছে? এটা আমার নাসিয়া তোর জন্য, ঠিক আছে? বাস্টেড। এর আমি কি রিপ্লাই দেব? মানে ভিডিওতে লাইভে শুধু একটাই কমেন্ট যে তোমার বিএফ আছে কিনা। আচ্ছা, আমার যদি বিএফ থাকে তাতেই বা কি? তুমি টেনশন নিও না, ওরা জিজ্ঞেস করুক। যতক্ষণ বাবার হোটেল খোলা আছে ততক্ষণই জিজ্ঞেস করবে, তারপরে আর জিজ্ঞেস করবে না। वो कहते हैं ना, अगर मर्द के पास हीरा भी हो पर फिर भी वो मुंह कचरे में ही मारेगा। हाँ तो तू अपना कचरा बंद करना, सोसाइटी एरिया है, स्मेल ज्यादा फैल रही है। मेरी जान, हम भी तुम्हारे दीवाने थे, लेकिन तुम हर साल बदलो या 2 नंबर की बिजनेस करो। बोरखा को ढाल बनाना अच्छी बात नहीं है ना, जरा साइड में करके कीजिए ना। पर तेरे पास कौन आएगा? तेरे जैसे 100। हाँ तो सीधे सीधे बोलना कि मशहूर बिजनेस वाली है। চায়ে ডুবে যাওয়া বিস্কুটকে কখন আরেকটা বিস্কুট দিয়ে তুলতে যাবেন না, তাহলে হাতে যেটা আছে ওইটাও ডুবে যাবে। ঠিক তেমনি বউ থাকতে কখনো আরেকটা বউ খুঁজতে যাবেন না, তাহলে ঘরে যেটা আছে ওইটাও চলে। খিচড়ি স্কুলে পড়া মেয়ে, তুমি কিছুই জানো না। আমরা বাইক হিলে বলে দেবো না যে কতদূর পেট্রোল যাবে, বুঝতে পেরেছো? ছাউনি জানো? ছাউনি, চাটাকে ছাউনি ঝেলে বিস্কুটটাকে ছেঁকে নেবো, বুঝতে পেরেছো? বান্ধবী বান্ধবী বান্ধবী, দেখ দেখ দেখ, এই পুলাটা আমাদের ভিডিও দেখ। আবে ভিডিও দেখিনি আমি, প্যান পড়ছি। তোরা কেন দেখছিস? চল। চারিদিকে সবাই যদি লয়াল মেয়ে খোঁজে তাহলে আমাদের মতো বেইমান গুলো কোথায় যাবে? কেন খানকি খানায়? দাদু হসপিটালে মৃত্যুর সাথে লড়াই করছে, তাই ভাবলাম একবার শেষবারের মতো দেখে। হ্যাঁ কচি খুঁকি, বলছিলাম যে কবে থেকে ভেবে রেখে দিয়েছিলে যে দাদু হসপিটালে ভর্তি হবে, আমি ব্লগ বানাবো। দাদুকে হসপিটাল পিছনে তোমার হাত নেই তো? সো গাইস, আমি এই নতুন ফোনটা কিনলাম। এই ফোনটার দাম 11,000 টাকা না, এই ফোনটার দাম 11 লাখ টাকা। আমি জানি তোমাদের বিশ্বাস হবে না 11 লাখ টাকা এটা দাম, বাট সত্যিকার এটা দাম 11 লাখ টাকা। তোমাদের হয়তো 11 টাকাতে কিনছো, বাট এটার দাম আমি 1 লাখ টাকাতে কিনছি। হ্যাঁ তো এই ফোনটা 65,75,056 টাকা, বুঝতে পেরেছো? এই হালকা হালকা যে ভেঙে গেছে, এই ভেঙে যাবার তাহলে 65 টাকাটা কাটিং করেছে, ওইটুকুই মাইনাস করেছে, বাকি আর মাইনাস হয় না, অতি নিতে হয়েছে, বুঝলে? কেন খুব দামি ফোন তো। এই গাইস দেখতে পাচ্ছ যে শিয়ালদা স্টেশন, আগে এখানে গরমের লোক এক বিন্দুও টিকতে পারতো না। আমার বাবা ওই যে উপরে যেটা চলছে ওর ব্যবস্থা করে দিয়েছে। এখন দেখো মানুষ রিল্যাক্সে বসে হাঁটছে খাচ্ছে। হ্যাঁ তো তোমার বাবাকে গিয়ে বলো, ঠিক আছে? ফ্যান সেখানে লাগিয়েছে, হাওয়া ভালো আসছে না, ঠিক আছে? না লাইসেন্স রাদ হয়ে যাবে। জন্য আমার সন্তানকে ত্যাগ করতে পারি, আমার
আমার নবীর জন্য আমার ঘর ত্যাগ করতে পারি, জমিন ত্যাগ করতে পারি। আমার थर्ड की बुड्ढा साला। लड़का तो मैं भी पटा लूं, लेकिन मुझे नाक पालने का शौक नहीं है। नाक पालने के लिए ना नागिन की जरूरत होती है, सोशल मीडिया पे बदान दिखाने वाली नहीं। আর কি একটু ফেমাস হওয়ার জন্য আমার নিয়ে রোস্ট করছে, আর ফেমাস হয়েও যাচ্ছে, ফলোয়ার্স বেড়েও যাচ্ছে। তো কংগ্রাচুলেশনস, আরো ভালো করে করো, জলওয়ায় আপনা। এ শালা খালি খাওয়ায় আমি একে উল্টো পাল্টা বললাম, আরে কত ভালো মেয়ে यार, কত সুন্দর কথা বলছে। এ यार খালি খাওয়ায় একে উল্টো পাল্টা বলালি, लेकिन एक सेकंड মুগাচুদা পকেটে নিয়ে সিগারেট খাওয়ার টাকা আর মদ খাওয়ার ঘুষ মারানি। अबे हट बे শালা মদ ডালি। প্রথম প্রেমের কুর করে উঠে তখন না 3 বাচ্চার মাকেও যুবতী লাগে। কি আন্টি সোশ্যাল মিডিয়ায় চ্যাংড়া ছেলেদেরকে ইমপ্রেস করছো, ঠিক আছে, কিন্তু এটা ভুল ধারণায় থেকো না যে তোমাকেও লাগছে, ঠিক আছে? अबे वो डफर की औलाद, अब तो बारिश भी आ गई है। कब तू आएगा बारात लेके? मेरी मम्मी का दामाद कब बनेगा? कहाँ से आऊँ? तुम्हारा देवा शेरवानी देगा तब ना, वो रील बना रहा है। এক্সকে ভোলার জন্য নেক্সটের কাছে গিয়ে বাস খেয়ে দুজনকে ভুলতে না পারা আমি। সবসময় মোটা মোটা বাঁশ কেটে ঘর বাঁধতে হবে কোনো মানে আছে? ছোট বাঁশও তো কাটা যায়। আরে কথাটা বাঁশের জন্য নয়। यार सिर्फ मेरी नीयत खराब है या सच बताना, तुम लोग भी इसका गिरने का इंतजार कर रहे हो क्या? सच में मैं भी वही सोच रहा था यार, साली गिरी नहीं यार।